ভিড় আছে এই মুহূর্তে, হয়তো কি জানি হয়েছে জানি না। কি জানি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বরিশাল লঞ্চ লাভার পক্ষ থেকে। এরই সাথে নিয়মিত আপডেট নিয়ে আজকে বরিশাল ঘাটে হাজির হলাম। আজকে কিন্তু সুন্দরবন নেভিগেশন গ্রুপের দুটি লঞ্চ যাচ্ছে। এরই সাথে আজকে নাকি প্রচুর যাত্রী হয়েছে। লঞ্চের যে সামনে ফ্রন্ট সাইডের সে জায়গায় নাকি প্রচুর পরিমাণে যাত্রী। আজকে যে দুটি লঞ্চ, সুন্দরবন 16 প্রথমে দেখিয়েছি, পরবর্তীতে আছে সুন্দরবন 12। সুন্দরবন 12 যাচ্ছে চাঁদপুর ফতুল্লা হয়ে। এরই সাথে নতুন আরও একটা আপডেট আছে। আগে যে আমরা বলেছিলাম যে চরমোনাইতে কিন্তু চাঁদপুর ফতুল্লাগামী যে লঞ্চ ছিল সেই লঞ্চ কিন্তু চরমোনাইতে ঘাট দিত, এখন আর কিন্তু দেয় না। আবার নতুন আপডেট আসলে আবারও জানাবো আমরা। এর সাথে আজকে যে দুটি লঞ্চ চাঁদপুর ফতুল্লা একই ভাড়া, বরিশাল থেকে 300 টাকা, ঢাকাও 300 টাকা, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন। চাঁদপুর ফতুল্লা 300, ঢাকা দুঃখিত এসি বা নন এসি কেবিন হলো 1000 টাকা। চাঁদপুর ফতুল্লা ঢাকা যেখানেই যান না কেন এরই সাথে ডাবল কেবিন যাচ্ছে 2000 টাকা, এসি বা নন এসি। বাইক কিন্তু 500 টাকা করে। আমরা প্রথমে যাচ্ছি চাঁদপুর ফতুল্লাগামী যে লঞ্চটি আছে সুন্দরবন 12, এই লঞ্চটিতে যেয়ে দেখি আজকে কেমন যাত্রী হলো, এবং কি আজকে নাকি আমি প্রথমেই বলেছি প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে। তবে একটু সচক্ষে দেখে আসি। এর সাথে আশা করি আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এভাবে নিয়মিত আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আপনার মতামতটা একটু কমেন্ট করে জানাবেন। অনেক ভাই বেরাদার আছেন, আপনারা অলরেডি অনেক কমেন্ট করতেছেন। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ জানিয়ে সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। কারণ আপনারা যেভাবে বরিশাল লঞ্চ লাভারকে এত ভালোবাসা দিচ্ছেন, এটা আসলে বলে বোঝাতে পারবো না। অনেক কথা বলে ফেলেছি। সুন্দরবন 12-র সামনে অলরেডি একটি বাইক দেখতে পাচ্ছি, তেমন একটা বাইক নেই। আমরা একটু ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই কিন্তু ভালো পরিমাণে যাত্রীর একটা চাপ কিন্তু এই মুহূর্তে চোখে বাজছে। আরও যদি সময়টা যদি বলি তাহলে কিন্তু এখন ঠিক 8টা বেজে 10 মিনিট। এই মুহূর্তে 8টা বেজে 10 মিনিট। এর ভিতরেই কিন্তু ভালো পরিমাণে যাত্রী। যারা চাঁদপুর যাবেন, বিশেষ করে চাঁদপুরগামী যে লঞ্চটি, এই লঞ্চটি কিন্তু 8টা বেজে ঠিক 35 থেকে 40 মিনিটের মধ্যে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করবে। এরই সাথে যে লঞ্চটি ঢাকা যাবে সেই লঞ্চটি কিন্তু 9টা 10 থেকে 15 ভিতরেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাট ত্যাগ করবে। ঠিক 9টা 10 থেকে 15-র মধ্যেই কিন্তু যাবে। আমরা একটু সুন্দরবন 12-র দ্বিতীয় তলায় যেয়ে দেখাই যে এই মুহূর্তে আমি শুনছিলাম দ্বিতীয় তলা নাকি প্রচুর যাত্রী হয়েছে সামনের সাইডে। শুধু সুন্দরবন 12ই না, সুন্দরবন 16-র সামনে দুটি লঞ্চের সামনে নাকি প্রচুর পরিমাণে যাত্রীর একটা চাপ। যতই দিন বাড়ছে নাকি এখন আবার একটা ভালো পরিমাণে চাপ দেখা যাচ্ছে। যে কথা সেই কাজ, যেটা শুনছিলাম ঠিক সেটাই দেখতে পাচ্ছি। সামনে কিন্তু ভালো পরিমাণে কিন্তু একটা যাত্রীর চাপ আছে সুন্দরবন 12 লঞ্চে। ছোট সুন্দরবন 16 থেকে একটু সুন্দরবন 12 একটু ছোটো, তারপরও দেখুন ভালো পরিমাণে কিন্তু সামনে যাত্রী আছে। আমরা সুন্দরবন 12 থেকে নেমে যাচ্ছি সুন্দরবন 16-তে। এর সাথে একটু বলে রাখবো, আমার যারা ভাই বেরাদার আছেন একটু আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি একটু শেয়ার করে দেন আমাদের অনেক ভালো লাগে। সুন্দরবন 16 একেবারে ডাইরেক্টলি ঢাকা বরিশাল যে লঞ্চটি, এই লঞ্চটিতে কিন্তু ব্যাপক পরিমাণে একটা চাপ দেখতে পাচ্ছি। সামনে অসম্ভব পরিমাণে কিন্তু চাপ আছে এই মুহূর্তে। আমরা একটু প্রথমেই ডেকে যাব, পরে প্রথমে একটু দ্বিতীয় তলা যাচ্ছি। দ্বিতীয় তলা যেয়ে দেখাই আপনাদের এই মুহূর্তে দ্বিতীয় তলার কী অবস্থা। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলায় উঠতে কিন্তু বেশ ভালো পরিমাণে একটা বেগ পেতে হলো এই কথা বলতে গেলেই, কারণ একেবারে ঠেলাঠেলি করে কিন্তু আমি দ্বিতীয় তলায় উঠলাম। দ্বিতীয় তলায় উঠতে না উঠতেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেড কিন্তু চোখে পাচ্ছে। এর সাথে কিন্তু একেবারে ভিড়, সামনে কিন্তু ফুল হাউসফুল, কোনো জায়গাতেই আসলে যাত্রীর কিন্তু এই মুহূর্তে কমতি নেই। একেবারে দেখতে পাচ্ছেন সুন্দরবন 12-তে যেভাবে আপনাদের দেখিয়েছিলাম সুন্দরবন 16-তেও কিন্তু একই সিস্টেম, একেবারে হাউসফুল। আমরা যখন দ্বিতীয় তলায় এভাবে দেখলাম, আমরা একটু তৃতীয় তলায় যাই। তৃতীয় তলায় যেও আপনাদের দেখাই যে আসলে কত পরিমাণে যাত্রী। দেখুন ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে।
তৃতীয়তলায় যেয়ে দেখি সামনের সাইডে কি পরিমাণ সেখানে যাত্রী। দর্শক, তৃতীয়তলায় উঠতেও কিন্তু ভালো পরিমাণে যাত্রী কিন্তু চোখে বাজলো। আসলে আমি কল্পনাও করতে পারিনি যে আসলে এত পরিমাণে যাত্রীর চাপ হঠাৎ করে বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে আছি তৃতীয়তলায়। ঠিক তৃতীয়তলায় একেবারে হাউসফুল যাত্রী। তৃতীয়তলায় এবার চলে যাচ্ছি আমরা একেবারে ডেকে যেয়ে দেখাই আজকের ডেকে যাত্রী কেমন। আমার মনে হয় না আর অল্প কিছু সময়ের পরে এখানে আসলে যাত্রীরা কোনো জায়গা পাবে। অলরেডি দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড়, একেবারে কিন্তু হাউসফুল যাত্রী। ডেকে ঢুকতেই কিন্তু একটা বাইক দেখতে পাচ্ছি সুন্দরবন 16 লঞ্চে। সামনে দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 কোনো জায়গাতে কিন্তু যাত্রী কমতি নেই, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় আছে এই মুহূর্তে। হয়তো কি জানি হয়েছে জানি না। কি জানি হয়েছে এখানে। তারা আসলে একটা পারিবারিক সমস্যা ছিল, যার কারণে লঞ্চ কর্তৃপক্ষ তারা একটু সমস্যা করতেছিল। তাদেরকে বললো যে বাহিরে থেকে আপনাদের সমস্যা সংশোধন করে আসুন, কারণ লঞ্চের ভিতরে কোনো হয়রানি এরকম যেন আপনাদের দ্বারা অন্য কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই কথাটাই বললো আসলে। আর দেখতে পাচ্ছেন সুন্দরবন 16তে কিন্তু একেবারে হাউসফুল যাত্রী, কোনো জায়গাতে কিন্তু কমতি নেই। আমি যেই সিটে যাব সে সাহস করতেছি না যে এত পরিমাণে যাত্রী, যে যাত্রীর আসলে বলে শেষ করতে পারবো না। আর এখানে হয়তো এখনও তারা গ্যাঞ্জাম সৃষ্টি করে যাচ্ছে এখনও। দেখতে পেলেন যে একেবারে এই সাইডটা যেভাবে যাত্রী, ঠিক একেবারে ঘুরিয়ে কিন্তু ঠিক একই যাত্রী। আসলে কোনো জায়গাতে কিন্তু যাত্রীর কমতি নেই। সুন্দরবন 16 পিছন সাইডে হয়তো কিছু বাইক আছে, কারণ পিছন সাইড থেকে আমরা দুই একটি দেখতে পাচ্ছি। আমরা একটু সুন্দরবন 16 দ্বিতীয়তলায় যেয়ে দেখাই যে আসলে এই মুহূর্তে দ্বিতীয়তলার কি অবস্থা। দর্শক, দ্বিতীয়তলা যাবার আগে একটা জিনিস দেখাই, এই যে তোষকগুলো বেডগুলো লাছা আছে, এই বেডগুলো হয়তো আজকে 100 থেকে 150 টাকায় বিক্রি হতে পারে, জানি না। একেবারে মাঝ বরাবর অবস্থায় আছি, যাচ্ছি দ্বিতীয়তলায়। দর্শক, দ্বিতীয়তলায় যে উঠবো সেই দ্বিতীয়তলার ওঠার কিন্তু কোনো ব্যবস্থা সেভাবে ভালো পাচ্ছি না। লঞ্চ কর্তৃপক্ষ তো আসলে দোষ বলতেছি না, আসলে যে যাত্রী সেই যাত্রী কিন্তু প্রচুর একটা চাপ। অনেক কষ্ট মষ্ট করে উঠলাম দ্বিতীয় তলায়, তবে দ্বিতীয় তলায় উঠে আটকে বললাম, কারণ এই যে সামনে কিন্তু আর হেঁটে যেতে পারছি না। কারণ এত পরিমাণে দ্বিতীয় তলায় যে যাত্রীর যে চাপ, যে যাত্রীর চাপ, এই যাত্রীর চাপ আজকে আসলে ঠেলে ঠেলে আমার পক্ষে আর হয়তো আর ওই সাইডে যাওয়া সম্ভব না। এই ছিল দর্শক বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।